হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমি আবারও আসলাম আমার আরেকটি নতুন রেসিপি নিয়ে। আই হোপ আপনারা আমার পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক টেস্টি ফুড, আরাবিয়ান ফুড। তো আমরা যেরকম ঈদের দিনে আমাদের সেমাই ছাড়া চলেই না, এই ফুডটা আরবিকদেরও ঈদের দিনে স্পেশালি ওরাও এই ফুডটা খেয়ে থাকে। তো এই ফুডটার নাম বকো বকো। তো আমি যখন নাম শুনি আমার অনেক হাসি বের হয়। তো খেতে কিন্তু অনেক টেস্টি। যখন আমি আমি নতুন এই দেশে আসছি, তো আমাদের বাসায় আমার হাজব্যান্ডের ফ্রেন্ড দিয়ে যায় বকো বকো। তো আমি দেখে তো আমি কি এটা, পরে যখন আমি খাই অনেক টেস্টি। তো এইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, ঈদের দিনে মানুষ মাংস বিলায় অ্যান্ড ভালো কিছু বিলায়, আর তোমার ফ্রেন্ড কি দিয়ে গেল? যাও ভাত। কই না পাগল, এটা আমরা যেরকম ঈদের দিনে সকালে সেমাই খাই, ওরা এটা সকালে নাকি খায়, মানে নামাজ পড়া শেষ হওয়ার পরে যখন আসে এরপরে এটা নাকি খায়। তো এইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আই হোপ আপনাদেরও ভালো লাগবে। তো আপু অ্যান্ড ভাইয়ারা, যারা যারা আপনারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য আদর এন্ড ভালোবাসা। অ্যান্ড যারা আপনারা নতুন আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, প্লিজ কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকার বেল আইকনে ক্লিক করবেন। এতে করে আমার নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে। অ্যান্ড প্লিজ আই এম ভেরি সরি, আমি কয়েকদিন ধরে আমি কিছু প্রবলেমে আছি, এই কারণে আমি সবার ভিডিও দেখতে পারছি না। সো প্লিজ আপনারা মনে করবেন না, কিছু কিছু হয়তো ভিডিও আমি দেখতেছি, আমার টাইম মেনটেন করতে পারছি না। সো আমি তাড়াতাড়ি আসবো সবার ভিডিও, সবার ঘরে আসবো আমি। সো প্লিজ আপনারা রাগ করবেন না। তো এই যে আমি বক্ষ পক্ষ আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ কোনো কিছু মনে করবেন না। আমার এই নামটা বললে আমার হাসি বের হয়। তো এই বকো বকোটা বানাতে অনেক সহজ ইনগ্রেডিয়েন্টস, রাইস অ্যান্ড চিকেন অ্যান্ড রাইস, চিকেন, সল্ট অ্যান্ড পেপার পাউডার and cinnamon powder and bay leaves and cinnamon stick and garlic. এগুলোই আজকের ইনগ্রেডিয়েন্টস। তো অনেক ইজি অ্যান্ড সিম্পল। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সো প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো আপু অ্যান্ড ভাইয়ারা, এখন আমি রান্নার প্রসেসে যাব। তো এখানে আমি একটু কিছু কথা বলতেছি আপনাদের সঙ্গে। বকর বকর সসটা যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি এটা শেয়ার করব না, ইনশাআল্লাহ পরে আরেকদিন আমি শেয়ার করব, কারণ ওইটা শেয়ার করতে গেলে অনেক টাইম লাগবে। সো আমি জানি আমার ভিডিও কেউ দেখবে না, শুধু আমি আজকে বকো বকো রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে চিকেন ব্রেস্টটা সিদ্ধ করতে হবে আনটিল সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে আমি চিকেন ব্রেস্ট দিয়েছি এখানে, অ্যান্ড রসুন, লবণ অ্যান্ড গোলমরিচ অ্যান্ড
দারচিনি পাউডার, দারচিনি, এগুলি দেওয়ার পরে হচ্ছে আমি সিদ্ধ করব আনটিল সিদ্ধ হওয়া পর্যন্ত। অ্যান্ড সিদ্ধ হয়ে গেলে হচ্ছে আমি এগুলি ওঠানোর পরে হচ্ছে এটার মধ্যে, এই পানির মধ্যে হচ্ছে আমি রাইস দিয়ে দিব। এখন হচ্ছে আমি চেক করতেছি, এখনও হয় নাই, আর একটু হবে। সো আমি আবারও ঢেকে হচ্ছে রান্না করব। তো চিকেন হচ্ছে আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে সিদ্ধ করার জন্য। তো আমার এখন প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেন গুলো হচ্ছে আমি তুলে নিব, আর এই পানিতেই হচ্ছে আমি চালগুলো হচ্ছে সিদ্ধ করব, পানিগুলো হচ্ছে আমি ফেলাই দেব না। এইটাই হচ্ছে বকো বকোর বৈশিষ্ট্য। সরি গাইস। তো আমি আর একটু হচ্ছে পানি এখানে অ্যাড করব, এরপরে হচ্ছে আমি ঢেকে চালগুলো সিদ্ধ করব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, আমি শুধু লবণ হচ্ছে চেক করব, যদি লবণ না হয়ে থাকে তাহলে আমি লবণ অ্যাড করে দেব এখানে। এই যে আমি জাস্ট উপর নিচে করতেছি, না হলে নিচে লেগে যেতে পারে। আপনারা চেক করবেন, কারণ পুড়ে গেলে আবার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। তো হচ্ছে এখন আমার ওইদিকে হচ্ছে রাইসটা সিদ্ধ হচ্ছে। এখন হচ্ছে আমি চিকেনগুলো টুকরো টুকরো করার পরে হচ্ছে চিকেনগুলো হচ্ছে টুকরা টুকরা করার পরে হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এরপরে হচ্ছে আমি যেখানে আমি চালগুলো সিদ্ধ করার জন্য দিয়েছি ওগুলোতে হচ্ছে আমি অ্যাড করব। এই যে হচ্ছে আমার ব্লেন্ডার করার পরে তো এখন হচ্ছে আমি এগুলো হচ্ছে চালের মধ্যে অ্যাড করে দেব, যেখানে আমি চালগুলো সিদ্ধ করতেছি। এই যে অ্যান্ড আমি ঢেকে দিয়ে হচ্ছে আমি সুন্দর করে মিক্স করার পরে আবার ঢেকে রাখবো। অ্যান্ড লো টু মিডিয়াম হিটে, মানে ফায়ার হচ্ছে স্লো করে রাখতে হবে অ্যান্ড রান্না করতে হবে। এখানে আবার বেশি পানি দিয়েন না আপনারা, না হলে লেটকা মানে বেশি লিকুইড হতে পারে। আপু অ্যান্ড ভাইয়ারা, এমনভাবে রান্না করতে হবে হচ্ছে মানে স্টিকি ভাব আনতে হবে। আমরা যারা রান্না করি আমরা বুঝি যে হচ্ছে হয়েছে কি না। যেমন হচ্ছে পানি পানি থাকলে হবে না, মানে আঠালো ভাব হতে হবে। তো হয়তোবা আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। সো আপু অ্যান্ড ভাইয়ারা, আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। অ্যান্ড অনেক অনেক ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। অ্যান্ড সবাই অনেক অনেক ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই। আপু অ্যান্ড ভাইয়ারা, আমি আবারও আসলাম। হচ্ছে আমি তো এইভাবে হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ হচ্ছে আমাকে শিখিয়েছেন।
সো আমি ওই প্রসেসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আই হোপ আপনাদের কাছে ভালো লাগলো। সো গাইস, ভালো থাকবেন, বাই।